ভাই লুটেড উপরে কি নেমে জর্জপুর লুটেড? না উপরে আপনার আপনার এই যে লরগান থেকে যে বাস উপরে পাহাড়। Enemies ahead. ড্রপ। Excellent work. ধরা পড়েছে ওই বাংলাদেশের। নাইস। আমার কাছে তো একটা সিলুয়েট তো এমন নাই ফাঁকায়। ওরে আল্লাহ, আইসে কথা। এই চলে আইছে একটা। এটাতে কিছু নাই অলরেডি। ओ सॉरी ड्रॉप किया। ओम क्यों निबे? ओमेर बुलेट के तुलছে সব। एनिमी अरे साला रिस्क नहीं रे भाई। ওয়েট ব্রো আমি আসতেছি। এনে স্কোপের জন্য রাখছেন ভাই, কি মরণটা না হইতো। সামনে কার? ওয়েট ব্রো ওয়েট শিট, একটা বিশাল একটা কভার ছিল আমাদের। উপরে এনিমি আছে সাবধান। সাইডে এখানে এনিমি আছে। জোনের ভিতরে আসতে হবে। নক কে? নাম পাশের একটা শর্ট জলদি কানে তুলে রিভাইভটাও করে না, খালি ঘুমায়। বাঙালি নাকি কোন দেশে গো বলদ?
নাইস। সামনে গাড়ি ভাই, ওয়েট দেখছি দেখছি দেখছি। একটা ফেলা নাইস। নাদিম ভাই কিল করে দিছে ডাইরেক্ট। নাদিম ভাই গাড়িটা নিয়েন। গাড়ি লাগবে এখন। এনিমি এনিমি নিড কার। Enemies ahead. ওকে ওকে ওকে। Di rumah bang. Turun deh, turun. বাম সাইডে পিক করেন, বাম সাইডে পিক করেন। ওই স্পটটাই আছে ভাই, গাড়ি নিয়ে আগে যেতে হবে। ওই যে ঘরের পিছনে পিছে নাইস। নিড কার। কার। নাম্বার 4 কোন জায়গায় শেয়ার হয়েছে? Number 4. Come on. ওটা বোম Get up. মারছে, ওটা বোম Get up. Go. Ere. এখন তো মারবেন না হয়েছে। জন্দা বোর্ড দিয়ে সামনের কাছে যান ভাই, সামনের কাছে আমার গাড়ি ঘরের উপরে ভাই, ঘরের উপরে ওই যে ঘরের উপরে ভাই দেখেন। পরীক্ষা নাই। উপরে ডাইন সাইড একটা ঘরের উপরে, একটা ডাইন সাইডে। হেলথ নেছে ডাইন সাইড ভাই, ডাইন সাইডে ওই যে শিরগুড়ায় নারকেল গাছ আছে, ওই যে সে আপনার ঘরের ভিতরে। Enemies ahead. নাদিম ভাই একটা গ্রেনেড জাস্ট নিড গ্রেনেড। ভাই পিছনে ভাই রেডি গ্রেনেড উপরে সেকেন্ড ফ্লোর। Form up on me. ওয়েট নিচে নামছে। ওয়েট। Di rumah. ইয়েস